আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সকলে? গাইস, আবার নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিও টপিকসে থাকবে vivo Y17s। vivo Y17s মোবাইলটি ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে, সেজন্য নতুন আরেকটি রিভিউ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব vivo Y17s এই মোবাইলের প্রাইস এবং সঙ্গে সঙ্গে জেনে নেব এই মোবাইলের পুরো ডিটেলস ও বিস্তারিত। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, একটা লাইক করবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। vivo Y17s এটি কিন্তু কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা মোবাইল করছে, কেননা 6GB র্যাম 128GB মেমোরি এই মোবাইলটির সঙ্গে দেওয়া আছে এবং 6GB র্যামের সঙ্গে এক্সট্রা আরো 6GB র্যাম পেয়ে যাবেন। টোটাল 12GB র্যাম 128GB মেমোরি এই মোবাইলটির সঙ্গে পেয়ে যাবেন। গাইজ, চলুন প্রথমে আমরা এই মোবাইলটা আনবক্সিং করে নেব, এরপর বাকি ডিটেলস। ওকে গাইজ, আমরা ইতিমধ্যে এটা আনবক্সিং করে নিলাম। আপনারা দেখছেন এটা কিন্তু হচ্ছে পার্পল কালার, তবে এটার মধ্যে দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে পার্পল আর অপরটি হচ্ছে আপনার গ্রিন কালার। চলুন গাইজ, আমরা প্রথমেই যদি এটা দেখে নেবো এটার সঙ্গে কি কি এক্সেসরিজ থাকে। আপনারা প্রথমে দেখতেছেন এটার সঙ্গে এটা সাদা ট্রান্সপারেন্ট কভার, আর এরপরে আছে কিছু পেপারস। আর এরপর যদি আমরা দেখি এটার সঙ্গে পেয়ে যাবেন একটা চার্জিং অ্যাডাপ্টার, অর্থাৎ যেটা হচ্ছে আপনার 15 ওয়াটের অর্থাৎ ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার এটার মধ্যে দেওয়া আছে। আর এরপর যদি আমরা দেখি এটার সঙ্গে কিন্তু যে চার্জিং কেবল একটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ইউএসবি টাইপ সি কেবল। আর এরপর যদি আমরা দেখি এটার সঙ্গে কিন্তু আরো একটা দেওয়া আছে, অর্থাৎ সিম করার জন্য পিন এটার মধ্যে দেওয়া আছে। গাইজ, আমরা ইতিমধ্যে দেখে নিলাম vivo Y17 অর্থাৎ এই মোবাইলের এক্সেসরিজ। চলুন যদি আমরা এবার এই মোবাইল সম্পর্কে পুরো ডিটেলসটা জেনে নেই। প্রথমে যদি আমরা অর্থাৎ vivo Y17s এই মোবাইলটা আমরা প্রথমে ওপেন করে নিব। এরপর এই মোবাইলের বডি সম্পর্কে প্রথমে আমরা জেনে নেই। প্রথমে যদি আমরা এটার বডির দিকে খেয়াল করেন, প্রথমে যেটা দেখবেন যে অর্থাৎ ডিসপ্লে যেটা আছে সেটা কিন্তু আপনার IPS ডিসপ্লে এটার মধ্যে দেওয়া আছে। এবং এরপর যদি আমরা দেখি এটা কিন্তু আছে আপনার অর্থাৎ ল্যান্ড যেটা আছে সেটা কিন্তু হচ্ছে আপনার 6.56 ইঞ্চি এটার ল্যান্ড দেওয়া আছে। আর এরপর যদি দেখি এটার অর্থাৎ ফ্রেম যেটা আছে, এটা ফ্রেম যেটা সেটা কিন্তু হচ্ছে আপনার প্লাস্টিকের তৈরি ফ্রেম, এবং পিছনের ব্যাক ডোর যেটা দেওয়া আছে অর্থাৎ ব্যাক পার্ট সেটা কিন্তু হচ্ছে আপনার প্লাস্টিকের তৈরি। এরপর যদি আমরা একটু নিচে দিয়ে খেয়াল করেন তাহলে দেখবেন যে দেওয়া আছে অর্থাৎ লাউড স্পিকার, সাথে আছে আপনার ইউএসবি টাইপ সি পোর্ট, সাথে আছে মাউথ স্পিকার এবং এর সঙ্গে আছে 3.5 হেডফোনের জ্যাক। এবং আমরা যদি একটু পাশে দিয়ে খেয়াল করেন তাহলে দেখবেন যে এটার সঙ্গে দেওয়া আছে অর্থাৎ পাওয়ার বাটন যেটা সেটা কিন্তু আপনার ফিঙ্গার সেন্সরের মধ্যে দেওয়া আছে, এবং এর সঙ্গে আছে ভলিউম বাটন, প্লাস বাটন এবং মাইনাস বাটন, এবং অপর পাশ একদম অর্থাৎ ফাঁকা। এবং উপরের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে অর্থাৎ সিম ট্রে অর্থাৎ সিম জায়গা সেটা কিন্তু উপরে সাইডে দেওয়া আছে। এরপর যদি আমরা দেখি এটা মেইন ক্যামেরা যেটা সেটা কিন্তু হচ্ছে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, 2 মেগাপিক্সেল উইথ আল্ট্রা, সাথে এলইডি ফ্ল্যাশ, এবং সেলফি ক্যামেরা যেটা দেওয়া আছে সেটা কিন্তু হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল। গাইজ, চলুন আমরা মোবাইলটা আস্তে আস্তে ওপেন করে নিব এবং এর সঙ্গে সঙ্গে বাকি ডিটেইলসটা আমরা জেনে নেই। vivo Y17s এটার ব্যাটারি এমএএইচ যেটা আছে সেটা কিন্তু হচ্ছে 5000 অর্থাৎ 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, এবং এইটার যদি দেখেন আপনার ওয়াইফাই যেটা আছে সেটা হচ্ছে 802.11 অর্থাৎ ডুয়েল ব্যান্ড। ব্লুটুথ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 5.0, এবং অর্থাৎ জিপিএস আর এনএফসি কিন্তু এটার মধ্যে সাপোর্ট থাকবে না। এরপর যদি দেখি যে আমরা এটা কিন্তু অবশ্যই অ্যান্ড্রয়েড 13, আর এটা প্রসেসর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার মিডিয়াটেক হ্যালো G85 এটা প্রসেসর দেওয়া আছে। আমরা অবশ্যই এটা সেটিং থেকে বাকি ড্রেসটা আমরা অবশ্যই দেখে নেব। গাইজ, মোবাইলটা ইতিমধ্যে আমরা ওপেন করে নিয়েছি, চলুন আমরা চলে যাব অর্থাৎ এটা সেটিং থেকে আমরা বাকি ড্রেসটা দেখে নেব, এবং অবশ্যই আমরা এই মোবাইলের মেন ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুটো অবশ্যই আমরা চেক করে নেব। তাহলে আপনারা বুঝতে পারেন যে আসলে এর ক্যামেরা যেটা দেওয়া আছে সেটাও কিরকম দিয়েছে। গাইজ, আমরা চলে আসলাম অর্থাৎ ডিসপ্লেতে। আমরা এখান থেকে যদি চলে যাই এটা অর্থাৎ মেইন সেটিং এ, এবং সেটিং থেকে আমরা চলে যাব অর্থাৎ অ্যাবাউট ডিভাইসে, এইখান থেকে বাকি ড্রেসটা আমরা দেখে নেব। গাইজ, আমরা প্রথমে যদি এটা দিয়ে খেয়াল করেন যেটা প্রসেসর যেটা দেখছেন যেটা কিন্তু আপনার মিডিয়াটেক অর্থাৎ হ্যালো G85 এটা প্রসেসর দেওয়া আছে, এবং এরপর দেখতেছেন র্যাম যেটা সেটা হচ্ছে 6GB প্লাস 6GB অর্থাৎ টোটাল 12GB র্যাম, এবং 128GB মেমোরি এটার মধ্যে দেয়া, এবং এরপর দেখতেছেন এটা অ্যান্ড্রয়েড ভার্সন যেটা সেটা কিন্তু হচ্ছে অ্যান্ড্রয়েড 13 এটার মধ্যে অর্থাৎ দেয়া আছে। আমরা অবশ্যই সেটা একবার চেক করে নেব। এটা অবশ্যই অ্যান্ড্রয়েড 13। আর এরপর যদি আমরা দেখি যে এটার টাচ অর্থাৎ স্পিড যেটা সেটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করে। আর এর জন্য আমরা এবার চলুন আমরা এই সেটিং থেকে দেখে নিলাম এটার মোটামুটি ডিটেলসটা। এবার চলে যাব আমরা এটার মেন ক্যামেরা সেটিং এ, এবং ক্যামেরা সেটিং থেকে আমরা এটার ক্যামেরা যেটা আছে সেটাও একবার চেক করে নেব যে 50 মেগাপিক্সেল ক্যামেরা যেহেতু সেহেতু কিরকম ছবি আসে এটার মধ্যে সেই প্রসেসটাও আমরা একবার দেখে নেব। গাইজ, আমরা চলে আসবো এখন সেটিং এ, এবং সেটিং থেকে যদি আমরা প্রথমে ক্যামেরা সেটিং যেটা আছে সেটা একবার আমরা
অ্যালাউ করে নেব, যাতে করে আমাদের ছবি উঠাতে সুবিধা হয়। গাইজ আমি ইতিমধ্যে কয়েকটা ছবি নিয়ে নিয়েছি, যে ছবিগুলো আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটার ক্যামেরা যেটা আছে সেটা কিরকম। এটা ছিল প্রথম যেই ছবিটা, আমি এটার অর্থাৎ সেটিংটা একটু অ্যালাউ করে নেই। গাইজ দেখতেছেন, এটা ছিল প্রথম ছবিটা। প্রথম ছবিটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। এরপর যদি দেখেন যে দ্বিতীয় ছবি যেটা আছে সেটাও কিন্তু অনেক সুন্দর, এবং জুম করার পরেও কিন্তু ক্যামেরার যে লুকিং সেটা সেটা কিন্তু অনেক ভালো থাকে। এটা ছিল আপনার অর্থাৎ দ্বিতীয় যে ছবিটা। এরপর যদি দেখেন যে তৃতীয় নম্বর যে ছবিটা, সেটাও কিন্তু অনেক সুন্দর চলে আসছে। এ- অর্থাৎ 50 মেগাপিক্সেল যে ক্যামেরা সেটার ছবি এগুলো ছিল। শুধুমাত্র আপনাদের চেক করানোর জন্য কিন্তু আমি ছবিগুলো উঠিয়েছি, যাতে করে আপনারা বুঝতে পারেন। এটা ছিল চতুর্থ নম্বর ছবিটা। গাইজ আমরা ইতিমধ্যে দেখে নিলাম, অর্থাৎ মেন ক্যামেরা যেটা 50 মেগাপিক্সেল সেই ক্যামেরার ছবি। এরপর যদি চলুন আমরা যদি এবার চেক করি এটা সেলফি ক্যামেরা যেটা 8 মেগাপিক্সেল সেটার ছবি। আমি এটার জন্য কয়েকটা ছবি নিয়েছি, যে ছবিগুলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। গাইজ দেখতেছেন, এটা হচ্ছে অর্থাৎ সেলফি ক্যামেরা যেটা 8 মেগাপিক্সেল সেটার ছবি। এটার ছবি কিন্তু অনেক সুন্দর চলে আসছে, তবে অর্থাৎ মনে হচ্ছে যে অর্থাৎ অটোমেটিক মনে হয় যে অর্থাৎ এডিট করা হয়েছে, অর্থাৎ বিউটি কেয়ার যে ছবিগুলো আসে সেরকম কিন্তু ছবি চলে আসছে। তো সামনে ক্যামেরাটা কিন্তু মোটেও কিন্তু ভালো করেনি। গাইজ আমরা ইতিমধ্যে দেখে নিলাম, অর্থাৎ ভিভো Y17s এই মোবাইলে অর্থাৎ মেইন ক্যামেরা সেলফি ক্যামেরা দুটোই আমরা দেখে নিলাম। চলুন যদি আমরা এবার চেক করে নেব এই মোবাইলের মধ্যে আমরা কয়টা সিম কার্ড ইউজ করতে পারবো, সেই প্রসেসটা আমরা একবার দেখে নেই। গাইজ সেই জন্য আমরা প্রথমেই অর্থাৎ এটা সিমটা যেটা আছে সেটা একবার খুলে নেব। নিলে আপনারা দেখতে পারবেন যে এটার সঙ্গে আমরা হচ্ছে অর্থাৎ দুইটা সিম কার্ড সাথে কিন্তু একটা এইচডি কার্ড ইউজ করতে পারবো এই মোবাইলটার মধ্যেই। গাইজ আমরা ইতিমধ্যে দেখে নিলাম ভিভো Y17s এই মোবাইলের পুরো ডিটেলস ও বিস্তারিত। চলুন তাহলে এবারে আমরা এটা প্রাইসটাও জেনে। গাইজ ভিভো Y17s এটি মাত্র একটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম 128 জিবি মেমোরি। এই মোবাইলটির সৌদি প্রাইস থাকবে 549 রিয়াল, অর্থাৎ 549 রিয়ালে কিন্তু আপনি এই মোবাইলটা পেয়ে যাবেন। গাইজ এই ছিল ভিডিও থাকা ডিটেলস ও বিস্তারিত ভিডিও। অবশ্যই আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।